তো মোটামুটি অর্ধেক চলে আসলাম নোবেল। ঠিক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুধু আমরা ওই যে সাইড ওয়াকে হাঁটতে পারতেছি না। ওকে, সমস্যা কি? মিডল অফ দ্য রোড আটাক করে দিচ্ছে তো, গাড়ি করে সামনে। আর মেন কথা হচ্ছে ভাই, আল্লাহর নাম লয়ে বেরোবেন ভাই। তুমি উইলি না আসলে তুমি কি হাঁটাই শুরু করো সবসময়? বেরিয়ে যাও, আল্লাহ যাই করে। আল্লাহ যাই করো, আল্লাহ যদি কিছু মতো মরাল লেখা রাখে ভাই, আপনি গাড়িতে যান আর ধরে নেবেন, হারাই যাবেন। এত ভয় পেলাম যদি আপনি কিসমত আর হায়াতে দেখতেন। আমি তো এই জন্য আপনাদের জিজ্ঞেস করলাম না যে আপনি যদি আমি হ্যাঁ না, আমি হাঁটতে রাজি। কেউ থাকলে আমি হাঁটতে পারি, অসুবিধা নেই। কিন্তু একা একা খুব বোরিং লাগে আর অনেক কষ্ট লাগে। ওই দিন একা একা আসছি প্রথম দিন, ভাই 40 মিনিট লাগছে এখানে আসতে আসতে। ওইটা পরিষ্কার করছে তো মনে হয় নাকি? আমি যদি গাড়ি বের করা যাবে না, গাড়ি করলে নিয়ে আসতে পারতাম। Impossible to walk. কি? হ্যাঁ হ্যাঁ, লগতে হাফ লাভ দিবেন। হাফ লাভ দিলে মেনলি তো আপনি ফ্রন্টেরই মারবো না, আপনি পাড়া মারবো না। হাফ লাভ দিলে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আগেই হর্ন দেওয়া শুরু করছে। হ্যাঁ, শিয়াব ভাই আসতেছে না আজকে? অসহন আনতে গেছে ওদেরকে। এরকম অবশ্য সকাল হইতে হইতে একটু কমে যাবে স্নোয়ের ফ্লো আর কি। মানে হয়তো রাস্তায় এরকম থাকবে, বাট বরফ জমে যাবে, পিছলে হয়ে যাবে। না, মোটামুটি চলে আসলাম আলহামদুলিল্লাহ। আর 5 মিনিট লাগবে হয়তো। ওর এখানে নাই সব। এটা অবশ্য মেইন রোড না তো, এই জন্য একটু পরিষ্কার কম করে। চোখে এসে পড়তেছে এবার। হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেক উপকার লাগতেছে। নাফিসেরও তো কালকে সকালে আছে। তাহলে তুমি, আমি আর নাফিসকে। না না, তাও ভাই একসাথে আসি। কি গাড়ি এটা? আরে হয়ে যাবে, আমি ছোট মানুষ তো, তোমাকে দুইজনের। করে বলতে হবে আপনি, আমার
হ্যাঁ এখানে একটু কম ফ্লো করছে। অবস্থা দেখেন, আল্লাহ। হ্যাঁ লাইফে এগুলা যে 1 মাস লাগবে শুকাইতে। আমার পুরা শুরু খবর ভাই, খালি সাইডওয়াক দেন, সাইডওয়াক করি। হ্যাঁ করে নেই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ কেউ কেউ যেন বলতেছিল 2014-তে হয়েছে। বিরিয়ানি করছে হোয়াইট সামথিং, ওরা নাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা তো আজকে আমার মুরব্বি কইতাছিল কেন বিরিয়ানি। হ্যাঁ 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 বলো আমরা জন্মের পরে মুশকিল দেখিনি, আমরা স্কুলের মধ্যে কাজ করতেছি, এটা বুঝেন। হ্যাঁ ও বাঙালি সারা ইন্ডিয়ান বাঙালি সাউথ এশিয়ান গাড়ি নাই কিছু নাই, একটা শিখছে তাও মেয়েগুলোও যাইতেছে ভাই। এগুলো যেটা কোমার পিঠে হ্যাঁ সেটাই, ওইটা আমাদের সাথে দেখা হয়েছে সকালে। আমি এদিক দিয়ে আসতেছি, ও হঠাৎ করে বেরোলো বাসা থেকে, বাসায় দিকে কোথায় যান। হ্যাঁ পরে ডাকতেছে, পরে একসাথে গেলাম গাড়ি গাড়ি সকালে, আজকে সকালে। না না আমি তো হাঁটতেছি, ও পিছন দিয়ে ডাকছে। হ্যাঁ রমজানেরও শিফট ছিল আজকে। কোমার পিঠে পেয়েছিলেন? হ্যাঁ একসাথে ওই যে উপরে করছি একদিন, আর গতকালকেও ছিল পিসিওতে, তো ওই জন্য চিনি আর কি। ও মা, ও তো পরিষ্কার করে ফেলছে, অস্থির কাজ করছে। না তোমাদেরটা তো করে দেয় এইটা। গেটের সামনে বা দরজার সামনে করেন, এরপরে প্রতিদিনের মাইকের দিকে পরিষ্কার করেন। আচ্ছা আচ্ছা মাইকের যে থাকে নাকি খাওয়া ওই যে ইন্ডিয়ান ও যে আমি তো চিনি না, আমি জানি যে একটা মেয়ে থাকে নাকি বললাম। মেয়ে না ভাই, হিজলা। হিজলা ওটা, আচ্ছা স্যারাই নুন মারা আমার তো স্নো সারাদিন গাঞ্জা খা করে। ও থাকো কেমনে গাঞ্জার গন্ধটা গন্ধ টন্ধ বাড়িওয়ালার কাছে অর্ডার দিতে ভেব তো সমস্যা নেই, এটা বাড়িওয়ালা বলছে খাইছে। তাহলে এই জন্য তুমি হসপিটালে টানার উপরেই থাকো। বাথরুমে যেতে হলে আপনি 2 ঘন্টা ওয়েট করতে হবে, 1 ঘন্টার মধ্যে 2 বার যান, ফোন করে আসতে কি হবে। হ্যাঁ চলো। হ্যাঁ চোখ লাগতেছে। চোখ দিয়ে তো দেখাই যায় না, চশমা পরলেও লাভ নেই, ওই যে চশমা এসে পরে না এগুলা, তুমি পরে কিছু দেখবে না। আমি তো এখন চশমা খুলে ফেলছি, নাই তো চশমা। না পিসের কাছে আমার অরিজিনাল গ্লাভসগুলো, এগুলো তো এগুলো তো ভালো না, ঠান্ডা লাগে। ওরা আস্তে আস্তে তুমি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ফেলতে পারবা। উইলিয়া তো তাড়াতাড়ি আসবে না ভাই। তো আইবই না। ওর খাইছে গাড়িতে ঘুমাইতেছি, সব
সবাই আমি খালি লই পারি কোম্পানির লেগে কিন্তু সবাই বাসা ও আচ্ছা আচ্ছা। এই না না গাড়ি হোন্ডা লাগে তো বুঝেন কে? ক্যানাডিয়ান নেমা তো হোন্ডা ও আচ্ছা, দেখলাম। হ্যাঁ, মাছটা পরাতে ভিতরে ঠান্ডাটা কম যাচ্ছে। ও তো রাস্তায় রাখছে গাড়ি, আমি তো গাড়ি রেখে রাস্তায় বিপদে পড়ছি একদিন। হ্যাঁ, আমার তো করে লয়ে গেছে। আপনার গাড়ি মনে করে বরফে ডুবে গেছে এখন তো আজকে তো ডুবেই গেছে, দেখবে আসে দেখা যাক। কালকে বিকালের মধ্যে হচ্ছিল ঠিক আছে কিন্তু আমি তো পরিষ্কার করা লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। Got back from the ship. Huh? Got back from the ship. Going home now. Yeah. How could we do that? Huh? How could we do that? It's like that. Snow there. I'll give you one. Yeah, the snow like that. Yeah. Yeah. Behind my car.